the art and the artist. আর্টের সাথে আর্টিস্ট। I like to be educated, but I'm so frustrated. হ্যালো এভরিওয়ান, আজকে আমরা নিয়ে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা একটু অন্যরকম, কারণ এখানে রেসিপি আছে, মশলা আছে, সাথে ইনফরমেশন আছে। তো ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। তো তোমরা আমাদের সামনে দেখে বুঝতেই পারছো যে আমরা এসেছি আজকে এয়ার ফ্রায়ার নিয়ে। তো কি নিয়ে হতে চলেছে ভিডিওটা সেটা তো বুঝেই গেছে এতক্ষণে। তো এয়ার ফ্রায়ার নিয়ে কিন্তু অনেকের মনে অনেক রকম প্রশ্ন আছে যে এয়ার ফ্রায়ার কি সত্যি ইউজ করা যাবে, সেটা কি কোনোভাবে আমাদের জন্য হার্মফুল, বা এটা কি কোনোভাবে ক্যান্সারের কারণ হয়ে দাঁড়াতে পারে। তো আজকে সাথে সাথেও এটাও থাকে যে ঠিক কতটা তেল, মানে ছাপা তেলে যেগুলো রান্না হয় সেগুলো কতটা কম তেল লাগে এবং কতটা সময় লাগে, কতটা তেলে রান্নাটা হবে। তো আজকে আমরা কিন্তু সব প্রশ্নের উত্তর দেবো এই ভিডিওটাতে। তো এই সব কিছু জানতে গেলে শেষ অবধি থাকতে হবে আমাদের সাথে। তো আজকে আমরা যে আইটেমগুলো বানাবো তার জন্য আমরা কিছু ইনগ্রেডিয়েন্টস রেডি করে রেখেছি। এখানে আছে তেঁতুল জল, এখানে সিদ্ধ করা আলু, এই মাখাটা দিয়ে বুঝতেই পারছো এখানে পরোটা হবে, আর ধনেপাতা লঙ্কা, এখানে আছে রেডিমেড ফুচকা, তার সাথে দই, টক দই। আর আমি কিছুটা টক জল রেডি করে রেখেছি ফুচকার জন্য। আর এখানে আমি নিয়েছি জাস্ট মাখতে যাবো। আর এখানে মশলা টশলা যেগুলো যেরকম কোয়ান্টিটি লাগবে এটা আমাদের, মানে এগুলো দিয়ে ফুচকার আলুটা রেডি হবে, রাইট? ফুচকার প্লাস আমি পকোড়া বানাবো, ভেজ পকোড়া, সেটার জন্য কিছু কিছু জিনিস এখান থেকে লাগবে। আর ওখানে হচ্ছে ব্রেড রেখেছি, যেগুলো গুঁড়ো করে হচ্ছে মানে যেটার মধ্যে ডিপ করবো আর মানে ব্রেড ক্রাম্বস তৈরি করবো। আর কি কি বানাবো সেটার জন্য দেখতে হবে। হ্যাঁ, এক্স্যাক্টলি। তো সাথে থাকো, সঙ্গে থাকো, আমরা খুব শিগগিরই নিয়ে চলে আসছি সবগুলো রেসিপি তোমাদের সাথে। একটু রেডি করে নিই, তারপর আসছি। সো স্টে উইথ আস। যেহেতু ব্যাক টু ব্যাক অনেকগুলো আইটেম আমরা বানাবো, সেজন্য আমি একটু প্রিহিট করে নিচ্ছি। 185-এ 2 মিনিটস নিয়েছি। সেটা হচ্ছে অনেকে 200-তে 5 মিনিটও নেয়, সেটা আপ টু ইউর এয়ার ফ্রায়ার। তো যাই হোক, আমি এটা দেখছি। আমি এখন অব্দি এতটা প্রো হয়নি, জাস্ট এক্সপেরিমেন্টই করে যাচ্ছি স্টিল। তো দেখা যাক কি হয়। I like to be educated, but I'm so frustrated. Hello to my loneliness. I guess that ignorance is bliss. Take me back to before the new. Rewind, take it out of cue. Innocence can be a young man's game. Signed up for the hall of shame. I wish I knew how much I ওয়াও! তো আমাদের এখানে তেল ছাড়া ফুচকা একদম রেডি। দেখেই বোঝা যাচ্ছে কি সুন্দর একদম ফুলে গেছে, পুরো বলের মতন হয়ে গেছে। আর আমি একটা এখানে ভেঙে দেখাই যে কতটা ক্রিস্পি হয়েছে। একদম কিন্তু ক্রিস্পি হয়েছে, খুব সুন্দর তেল ছাড়া ফুচকা রেডি। তো এখন চলো ফুচকাটা এখন বানাবো আমরা। আলু মাখবো, আলু মেখে টোটাল ফুচকা বানিয়ে দেখাচ্ছি তোমাদের। এখানে আমাদের আলু মাখা রেডি হতে থাকুক, ততক্ষণ এয়ার ফ্রায়ার নিয়ে কিছু কথা বলে নিই। এখন যেটা মানুষের মনে মোস্ট কমন কোয়েশ্চেন বা কনফিউশনও বলা যেতে পারে যে এয়ার ফ্রায়ার ইউজ করলে কি সত্যিই ক্যান্সার হয়। তো প্রথমেই বলি এই কোয়েশ্চেনটা কেন মানুষের মনে আসছে, কারণ এয়ার ফ্রায়ারে যে প্রসেসে খাবারটা তৈরি হয় সেটা কিন্তু একটা কেমিক্যাল ফর্ম করে হুইচ ইজ অ্যাক্রিলামাইড, যেটা কিন্তু একটু হলেও ক্যান্সারের রিস্কটা বাড়িয়ে দিতে পারে। কিন্তু টেনশনের বা ভয়ের কিন্তু কোনো কারণ নেই, কারণ সঠিক পদ্ধতিতে এয়ার ফ্রায়ার ইউজ করলে আমাদের জন্য একটুও এটা হার্মফুল নয়, বরং একটা হেলদিয়ার অপশনই। এখনো আলু মাখা পুরোপুরি রেডি হয়নি, হচ্ছে তৈরি। কিন্তু আমি তো আর ওয়েট করতে পারছি না, সামনে এত সুন্দর সুন্দর ফুচকা, আমি এখনই খাবো এটা। এখানে দেখা যাচ্ছে চুড়ি ভাজা দেওয়া হয়েছে, চিলি পাউডার সম্ভবত না কি পাউডার দেওয়া হয়েছে, কিন্তু আমি আধা মাখা ফুচকাটাই আধা মাখা আলু দিয়েই খাবো। একটু জল নিয়ে নে। কেমন? দোকানের ফুচকাও ফেল, সত্যি কথা আমি একটুও বানিয়ে বলছিলাম। মানে যদি তোমাদের সবাইকে খাওয়াতে পারতাম, একটু টেস্ট করাতে পারতাম। আর সব থেকে অবিশ্বাস্য ব্যাপার, একদম এক চিটা তেলও লাগেনি ফুচকাটা বানাতে। একদম তেল ছাড়া ফুচকা আমরা
কিন্তু এয়ার ফ্রায়ার কিনে এই তেল ছাড়া ফুচকা ট্রাই করতে পারো। তো ভাবছো তো এত তো জ্ঞান দিয়ে চলে গেল, কিন্তু পদ্ধতিগুলো কি সেটাই তো বললো না। বলবো একটু অপেক্ষা করো, এখনই বলবো যে কি পদ্ধতিতে ইউজ করলে এটা একদম আমাদের জন্য হার্মফুল হবে না। তো তার আগে আমার রিয়াকশন তো তোমরা দেখেই নিলে ফুচকাকে, এবার একটু অবন্তীর রিয়াকশনটা দেখে নাও, তারপরেই বলছি। কেমন? দোকানের থেকেও ভালো হয়েছে, আমার একটা টেস্টি আছে। সেটা হয়েছে হোমমেড ফুচকা আলাদাই দেয়। তো এখন থেকে কি দোকান থেকে কেনা বন্ধ? প্যাকেট কিনবো, ফুচকার প্যাকেট, ওটা খাটনি, আদারওয়াইজ এখানেই বানাবো। তাহলে চল একটা ফুচকার দোকান দিয়ে দিই। চল। এয়ার ফ্রায়ার হেলদি ওয়েতে ইউজ করাটা আমাদের সবারই খুব জানা দরকার, আর তার জন্য সবার প্রথমেই অ্যাক্রিলামাইড ফর্মেশনটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে। তো সেটার জন্য ফার্স্টেই যে কোনো কিছু কুক করার আগে এয়ার ফ্রায়ার প্রিহিট করা খুবই জরুরি। এবং আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে হাই টেম্পারেচারে বেশিক্ষণ ধরে কিন্তু কুক করা একদম যাবে না। আর বেশি ফ্রাই করার দরকার নেই আমাদের ফুড, আমরা কিন্তু গোল্ডেন ব্রাউন হতেই বা গোল্ডেন ইয়েলো কালারটা চলে আসলেই আমরা সেটাকে নামিয়ে নেব। আর অ্যালুমিনিয়াম ফয়েল ইউজ করা যেতেই পারে, সেটায় কোনো সমস্যা নেই, বরং সুবিধাই আছে, কারণ এটা কিন্তু ক্লিন করাটা অনেকটা ইজি হয়ে যায়। তো এই ছোটো ছোটো জিনিসগুলোকে মাথায় রাখলেই কিন্তু এয়ার ফ্রায়ার আমাদের জন্য আর একদম ক্ষতিকর হবে না। আর এইদিকে আমাদের আরও ফুচকাও রেডি হয়ে গেছে, তো এবার খেয়ে দেখা যাক ফুচকাগুলো কেমন হয়েছে। আমি যখন দোকানে আর জল দিয়েও ভালো লাগে না, মিষ্টি চাটনি দিয়েও ভালো লাগে না, তখন আমি এমনি খাই। আর বাড়িতে সেটা আমি মিস করতে চাই না, অনলি আলুর পুর দিয়ে আমি খেতে ভালোবাসি। কতদিন পর এরকম ক্রিস্পি একটা ফুচকা খেলাম। আচ্ছা আমরা তো খেলাম, কিন্তু ভিউয়ার্সদের জন্য কি? ওদেরকে তো একটাও দেওয়া হলো না। ভিউয়ার্সদের জন্য প্লেট সাজানো হচ্ছে, প্রপার প্লেট। তোমরা যারা যারা ফুচকা লাভার আছে তারা চলে আসো আমাদের বাড়িতে। একটু কমেন্ট করে জানাবে কারা কারা এরকম ফুচকা খেতে ভালোবাসো। এখানে রেডি হচ্ছে আমাদের সেকেন্ড আইটেম, ভেজ পকোড়া। এটাকে আমরা ফার্স্টে দুধের মধ্যে ডিপ করে তারপর ব্রেড ক্রামসে দিয়ে দেন দেবো এয়ার ফ্রায়ারে। তো যতক্ষণ এটা রেডি হচ্ছে ততক্ষণ বলে রাখি, যেটা কিনা অনেকের কনফিউশন, যে উইচ ওয়ান ইজ বেটার, মাইক্রোওয়েভ অর এয়ার ফ্রায়ার। তো যেটা আমি আগেও বললাম যে এয়ার ফ্রায়ার কিন্তু প্রিহিট করতে হয়, আর এটা কিন্তু স্লোয়ার প্রসেস, কিন্তু মাইক্রোওয়েভ কিন্তু কোনো প্রিহিট করার প্রয়োজন পড়ে না, অ্যান্ড ইটস আ কুইক প্রসেস। বাট ইফ ইউ আর লুকিং ফর আ ক্রাঞ্চি অ্যান্ড ক্রিস্পি ফুড, দেন প্লিজ গো ফর অ্যান এয়ার ফ্রায়ার। আর এছাড়াও কিন্তু এয়ার ফ্রায়ারে অনেক কম তেল লাগে কম্পেয়ার টু মাইক্রোওয়েভ। নাও ইউ ডিসাইড which one to buy and which is better for your healthy and happy life. একদমই কিন্তু অল্প তেল লাগে। দেখো আমি কিন্তু একদমই এখানে তেল নিইনি বলতে গেলে। এটা দিয়ে আমি পুরো এয়ার ফ্রায়ারটা ব্রাশ করে দিচ্ছি। আমাদের লাস্ট পকোড়া এখানে রেডি হচ্ছে। খুব অগোছালোভাবে রেডি হচ্ছে, বিকজ মানে অবভিয়াসলি আমরা মা না, তাই একদিন কিছু বানাতে গেলে বুঝতে পারি যে মাদের ওপর দিয়ে কি যায় সারাটা বছর। তো এই তো এখানে 4টা পকোড়া আমরা আপাতত কমই করছি, যেহেতু আমরাও এটা এক্সপেরিমেন্টের জন্যই করছি, জানি না কি হবে। তো পরে দেখি যদি ভালো হয় আরও করা যাবে। হ্যাঁ, আর এটা আমি একটা জিনিস করবো, সেটা হলো আমার এটা আইডিয়া যে আমি একটু ওপর দিয়ে অয়েল ব্রাশ করে দিই। একদমই কিন্তু সামান্য তেল, মানে পকোড়া টকোড়ার মতন আইটেম কিন্তু আমরা ডিপ ফ্রাইড ছাড়া ভাবতেই পারি না, সবসময় এগুলো হচ্ছে ডিপ ফ্রাইডই হয়। সেখানে এত সামান্য তেলে যে পকোড়া হবে সেটা আজকে আমরা দেখব কেমন হয়। হয়ে গেছে, তো আমাদের পকোড়া রেডি। এখন যাবে রেডি হতে, আরেকটু ভালো করে রেডি হতে যাবে, খাওয়ার জন্য রেডি হতে যাচ্ছে এয়ার ফ্রায়ারে। সেট করে দে। তো আপাতত 180 ডিগ্রিতে দেওয়া হলো ফর 5 মিনিটস। দেখা যাক, যদি না হয় তাহলে আমরা পরে আবার এটাকে বাড়িয়ে দেব। ওয়াও, কালারটা তো দারুণ এসছে। হ্যাঁ, এটা আমরা একদমই আইডিয়া ছিল না তো
পরে আমি টেম্পারেচার বাড়িয়ে দিয়েছিলাম, টাইমও বাড়িয়ে দিয়েছিলাম। এটা 200 ডিগ্রি সেলসিয়াসে 5 মিনিটস দেওয়া, আর এর আগে হচ্ছে 170-তে 2 মিনিটস ছিল। এই অ্যাপ্রক্স 5 to 7 মিনিটস লেগেছে। এবার টেম্পারেচার আরেকটু বাড়ালে হয়তো একবারে হয়ে যেত। প্লেটে সার্ভ কর। খুব গরম। বাহ, দেখতে কিন্তু দারুণ হয়েছে না? এই যে আমাদের প্লেট অফ ভেজ পকোড়া ইজ রেডি। এখন অবন্তী টেস্ট করে বলবে যে কেমন হয়েছে খেতে। ভালো হয়েছে? না না বললেই হবে নাকি? আমি জানি না এটা অবন্তী কি শেপে পরোটা বেলেছে। তোমরা যদি কেউ এই শেপটা আইডেন্টিফাই করতে পারো তাহলে কমেন্টে জানাও এটা কি শেপ। নরম হয়ে গেছে। এই যে এটা হচ্ছে পরোটার শেপ, না গোল না কিছু, ট্রায়াঙ্গেলও হয়নি। না অনেক তো ভালো ভালো ফোটে না। ও এখন আর এটার ভিডিও করতে দেবে না, ও বলে নেক্সটটা সুন্দর করে বানাবে। তো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো নেক্সটটা কত সুন্দর করে বানায় আর কত ইনোভেটিভ একটা অন্যই শেপ নিয়ে চলে আসে, যেটা হয়তো আজকে আমি বা তোমরা কেউই হয়তো দেখোনি বা শোনোনি সেই শেপের কথা। তো দেখি নেক্সটটা কোন শেপ নিয়ে আমাদের সামনে আসে। My patience and training is this এই গানটা আমার করা উচিত না? লেটস সি কতটা গোল করতে পারে। আজকে তোর অগ্নি পরীক্ষা। গোল না তো, আমি তো পতাকা বানাবো। কোন দেশের? এই যে দিল, দেখি সেটা যদি সুন্দর না হয় জানো। কোন দেশের পতাকা বানাবি বল? এটা এয়ার ফ্রায়ারের দেশে। যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, সে দেশের পরোটা আমি খাই। ওফো, চোখের সামনে এরকম একটা ক্যামেরা দেখলে কি এমনি কনসিয়াস হয়ে যায় মানুষ। ওয়াও, ফেলিয়ার। তো আমাদের ফার্স্ট অ্যাটেম্পটা কাইন্ড অফ, আমি ধরতে পারছি না খুব গরম, কাইন্ড অফ এটা আমাদের হয়নি, সাকসেস হয়নি। তো আমরা এখন সেকেন্ড শেপে সাকসেস হয়নি, কিন্তু হচ্ছে না মানে হ্যাঁ ক্রিস্পিনেসটা হয়েছে কিছুটা। আর হচ্ছে তেল ছাড়া, মানে একদম মিনিমাল তেল দিয়ে পরোটা, এটাও তো একটা তো এটা আমাদের সেকেন্ড অ্যাটেম্পট। দেখি এখন সেকেন্ডটা কেমন হয়। এটাও একটা অদ্ভুত শেপের পরোটা। তো আপনারা প্লিজ শেপটাকে ইগনোর মারুন, প্লিজ প্লিজ। আর কতটা ভালো করে হচ্ছে সেটা দেখুন। তাও এটা কিছুটা হয়েছে, ভাগ্য বলে ইউটিউবে হাহারি এক দেওয়া যায় না। বেটার দ্যান দ্য ফার্স্ট ওয়ান। তো এটা এই যে দেখ, এটা একটা কিছু একটু ইম্পর্টেন্ট কথা বল, যেটা হচ্ছে ভিউয়ার্সরা নেবে, সেটা হলো এই যে একমাত্র অল্প একটু অয়েল ব্রাশ করলে, মানে অতি সামান্য তেলে, কিন্তু দেখে বোঝা যাচ্ছে অতি সামান্য তেলে কিন্তু এই পরোটাটা হবে। 185-এ আমি দেব এটাকে 2 মিনিটস দিব। না চল 3 মিনিটস দিয়ে দিলাম তোর জন্য। বাহ, দেখা যাক কেমন হয়। অ্যান্ড এটা কে খাবে? এটা খাবে যে বানিয়েছে সে। একদম তোর মুখের মতোই হয়েছে রে দেখতে, তাকায় দিকে, তোর মুখটাও যেরকম ব্যাখ্যা, এটাও এরকম ব্যাখ্যা। দেখতে এবার কত সুন্দর হয়েছে। এটা এখন আমাদের আর্টিস্ট উল্টে দিচ্ছে। ওয়াও, উল্টানোর কি স্টাইল, অসাধারণ স্টাইল উল্টানোর, উল্টাতেই পারছে না। দেখ এটা কিন্তু একটা ইনফরমেটিভ ভিডিও হবে বলছি আমি, তুই কিন্তু এটা নষ্ট করে দিচ্ছিস। ঠিক আছে, কোনো ব্যাপার নেই। ইউটিউবে হাহা রিয়াক্ট না দিতে পারবে তো কি হয়েছে, কমেন্টে এসে হাহা রিয়াক্ট করে যাবে। এটা একটা ইনফরমেটিভ ভিডিও, আর please. এক্সপেরিমেন্টাল জিনিস সবসময় আঁকাবাঁকা দ্বারাই হয়। তোর মুখের মতন বল।
তোর মুখের মতন বল। আর তোর ব্রেনের মতো। ওহো, হাউ ফানি। মনে হচ্ছে পরোটা রেডি হয়ে গেছে, দেখা যাক, বের করে ফেল। ওয়াও, ইয়েস। কিন্তু খুবই সুন্দর হয়েছে পরোটাটা। তো এটা এখন কিসের সাথে সার্ভ হবে? আজকে কোনো তরকারি নেই, আমি তো কেচাপ দিয়ে পরোটা খুব ভালো খাই, আমি কেচাপ দিয়েই খাবো। বাহ, ঠিক আছে, তো একবার ছিঁড়ে দেখা একটু। ভীষণ গরম, একদম সফট হয়ে গেছে। হ্যাঁ ভীষণ গরম। তো যাই হোক, গরমে অত ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু তোমরা ছেলেটা দেখে আশা করি বুঝতে পারলে যে একদম কিন্তু সফট হয়েছে পরোটাটা, সেটাও একদমই অল্প যারা তেল। লুচি পরোটা খেতে খুব ভালোবাসো কিন্তু তেলের জন্য খেতে খাও না, তারা এয়ার ফ্রায়ার ওয়াট বাই, কারণ তোমরা পরোটা বানিয়ে খেতে পারবে। কিন্তু আরেকটা কথা, পরোটা বা লুচি যেটাই হোক না কেন, বা হচ্ছে সাবুর পাপড়, যে কোনো জিনিস তোমাদের কিন্তু গরম গরম খেতে হবে। এমন না যে রেখে দিলাম বা হটপটে রেখে দিলাম পরে খাবো, গরম গরম খেলেই এটার মজা পাওয়া যাবে, আদারওয়াইজ পাওয়া যাবে না। এটা একটা নেগেটিভ দিক ধরে নিতে পারি, এটার একটা, যে গরম গরমই খেতে হবে, রেখে দিয়ে খাওয়া যাবেই না। প্র্যাকটিস মেক্স আ ম্যান পারফেক্ট। তাই জন্যই কিন্তু আমাদের থার্ড অ্যাটেম্পটা খুব পারফেক্টলি হয়েছিল আর খুব সুন্দর ফুলেও ছিল। তো যাদের সকালে উঠে একদম রান্না করার টাইম থাকে না, অফিস যেতে হয় বা বাচ্চাদের স্কুলে টিফিন বানিয়ে দিতে হয়, তাদের জন্য এয়ার ফ্রায়ার কিন্তু একটা বেস্ট অপশন। তো এই ছিল আজকে আমাদের এয়ার ফ্রায়ারের ভিডিও, পুরোটাই কিন্তু এক্সপেরিমেন্টাল ছিল অ্যাজ ওয়েল অ্যাজ ইনফরমেটিভ। উই হোপ যে তোমাদের যত কোয়েশ্চেন্স ছিল, মোস্ট অফ দ্য কোয়েশ্চেন্সের আনসার তোমরা পেয়ে গেছো। আরও যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে কমেন্টে জানাতে পারো, আমরা চেষ্টা করব যদি আমাদের সেটা জানা থাকে সেটা অবশ্যই তোমাদের সবাইকে জানানোর। পুরোপুরি যে কটা রেসিপি বানিয়েছি বা যে কটা চেষ্টা করেছি তার মধ্যে ফান এলিমেন্টটা অ্যাড হয়ে গেছে। যাই হোক, সবটাই এক্সপেরিমেন্টের ওপর। আর হচ্ছে এভাবে যদি ভিডিও আমাদের সাথে থাকো, পাশে থাকো, আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু আওয়ার চ্যানেল।